হ্যালো গাইস, দেখো আমার বাবা কালকে কাজের সাইট থেকে নিয়ে এসেছে কত সুন্দর পারুক চা। দেখো গাইস, দুটো চা। যারা মেয়ে বুঝবে অল্প কমেন্ট করে বলতে পারেন, এদের কে নাম রাখা উচিত সেটাও বলতে পারেন। দেখো টিচার আমাদের ভিডিওটা কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে, আজ এতটুকুই থাক। আরও পরে কি খাওয়াচ্ছি দাওয়াচ্ছি সব ভিডিও নিয়ে ছাড়।